হ্যালো বন্ধুরা, মহিন্দ্রা অর্জুন 555 ট্রাক্টরের নতুন যে মডেলটি বাজারে নামছে হাই স্পিড পিটিও, সেটার ডেমো চলছে। সেই ডেমোটায় আমরা আজকে যেটা দেখতে যাচ্ছি সেটা হলো বাছরা জমি কীভাবে এক চাষে কতটুক চাষ ফিনিশিংয়ে আসে সেটাই আমরা দেখব। তো এই যে চাষ করছে, এই চাষে যেটা দেখা যাচ্ছে যে মোটামুটি আগের তুলনায় এখন অনেক পরিবর্তন আসছে। যেহেতু আগে ছিল সিঙ্গেল ক্লাস প্লেট, এখন ডাবল ক্লাস প্লেট এই মহিন্দ্রা অর্জুন যেটা 555 নতুন মডেলটা আসছে। তো সেটা ডেমো চলছে এবং অনেক আমার দাদা ভাই বন্ধুরাও দেখছেন। যাদের ভিডিওটা ভালো লাগবে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।